What's up guys, I'm Suprajit and welcome to this video. আজ হচ্ছে একটি স্পেশাল দিন। আজ হচ্ছে বারুনি, আমরা যাব বারুনি স্নানে মাধবকুণ্ডে, আমরা সেখানে স্নান করব। হাই গিরগিট, হাউ আর ইউ? আমরা এখন যাচ্ছি হচ্ছে মাধবকুণ্ডে, আর আমার সাথে যাচ্ছেন আমার বোন। অনেক ইন্টারেস্টিং হবে ভিডিওটি। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সবচেয়ে বর্ণিল এবং পবিত্র কোনো গন্তব্যের কথা বলি, তবে মাধবকুণ্ড জলপ্রপাত নিঃসন্দেহে সবার আগে আসে। আজ আমরা জানবো শুধু একটি নয়, দুটি অসাধারণ গল্প। একদিকে প্রাকৃতিক অপার রূপ আর অন্যদিকে আধ্যাত্মিক এক অনুভূতি, বারুনি স্নান। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার বড়লেখা উপজেলায় অবস্থিত মাধবকুণ্ড। এটি বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক জলপ্রপাতগুলোর মধ্যে একটি, যার উচ্চতা প্রায় 200 ফুট। আমরা যানজটে এখানে ফেসে গেছি, সামনে যেতে পারতেছি না। গাইস, আমরা চলে এসেছি মাধবকুণ্ডের গেটের পাশে, আর আমরা এখন এদিকে ভেতরে যাব। আজকে কোনো টিকিট লাগবে না, উইদাউট টিকিট আমরা চলে যাব। আমরা এখন ইকো পার্কের মধ্যে দিয়ে যাচ্ছি, কিছুটা সামনে রয়েছে ঝর্ণা, আর আমরা যাব ঝর্ণাতে। জানি না ঝর্ণার কাছাকাছি যাওয়া যাবে কিনা, অনেক বেশি ক্রাউড রয়েছে। যদি সম্ভব হয় তবে আমরা যাব। অবশেষে আমরা চলে এসেছি সেই কাঙ্ক্ষিত মাধবকুণ্ডে, মাধবকুণ্ড ইকো পার্কের সেই ঝর্ণাটির পাশে। আর চেক দিস আউট। বর্ষাকালে এই জলপ্রপাত যেন জীবন্ত হয়ে ওঠে। হাজারো পর্যটক এখানে ভিড় করেন শুধু এক ঝলক এই অপার সৌন্দর্য দেখার জন্য। জনশ্রুতি অনুযায়ী প্রাচীনকালে রাজা গোবিন্দের আমলে এক সাধু মাধবানন্দ এই স্থানে তপস্যা করতেন। তার নাম থেকেই এর নামকরণ মাধবকুণ্ড। এই ইতিহাস শুধু কৌতূহল নয়, এক গভীর আধ্যাত্মিকতার প্রতীক। এই পবিত্র স্থানেই প্রতি বছর চৈত্র মাসে অনুষ্ঠিত হয় বারুনি স্নান। হাজার হাজার তীর্থযাত্রী জড়ো হন মাধবকুণ্ড ঝর্ণার কাছে, এই বিশ্বাস নিয়ে যে এই জলে স্নান করলে সমস্ত পাপ ধুয়ে যায় আর আত্মা পায় মুক্তি। সকাল থেকেই শুরু হয়ে যায় পূজা অর্চনা, কেউ কেউ উপবাস করেন এই দিনটিতে। তীর্থযাত্রীরা ঝর্ণার জলে স্নান করে নিজের মধ্যে খুঁজেন পরিশুদ্ধি। কেউ কেউ এই জল বাড়িতে নিয়ে যান, বিশ্বাস করেন এটি একটি আশীর্বাদ। গাইস, আমি সুপ্রজিত গোস্বামী প্রতি বছর এই ঝর্ণাটিতে বারুনি স্নানে আসার জন্য চেষ্টা করি। অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য মাধবকুণ্ডে একটি স্বর্গ। প্রাকৃতিক দৃশ্য, পাথুরে পথ আর ঘন সবুজের ঘেরা এই জায়গাটি শুধু একটি গন্তব্য নয়, এক অভিজ্ঞতা। তবে মনে রাখতে হবে, প্রকৃতি আমাদের গর্ব, তাই এর যত্ন নেওয়া আমাদের দায়িত্ব। অনুগ্রহ করে এখানে আবর্জনা ফেলবেন না। আসুন প্রকৃতিকে ভালোবাসি। মাধবকুণ্ড শুধু একটি জলপ্রপাত নয়, এটি একটি সংস্কৃতি, বিশ্বাস এবং প্রকৃতির এক পবিত্র মিলন ক্ষেত্র। আপনার জীবনে একবার এই অভিজ্ঞতা নেওয়া উচিত। প্রাচীন বিশ্বাস আর আধুনিক হৃদয় মিলন, এটি মাধবকুণ্ডের বারুনি স্থান। আপনি যদি শান্তি, বিশ্বাস আর প্রাকৃতিক সৌন্দর্য পেতে চান, তবে চলে আসুন মাধবকুণ্ড ইকো পার্কে। এই বারুনি স্থানের অভিজ্ঞতা আপনার জীবনকে বদলে দিতে পারে। পাশে রয়েছে গুহা, আর আমরা এই উপরে চলে এসেছি এই মুহূর্তে। এদিকে আছে শিব মন্দির।
গাইস আমরা বেশ কিছু সময় ঝর্ণার পাশে ছিলাম, দেন মন্দিরে গিয়েছিলাম। এদিকে দেখতে পাচ্ছেন আবির দিয়েছিলেন পুরোহিত মশাই, আর অতিরিক্ত গরম থাকার কারণে সেগুলো একেবারে গলে চলে গেছে একবারে। এদিকে আমরা বসে বসে আইসক্রিম খাচ্ছি। সকালবেলা কোনো কিছু খাই নাই, দ্যাটস ওয়াই ওদিকে হালকা নাস্তা করতেছি, বসে আছি এই মুহূর্তে। অনেক ভালো লাগতেছে গাছের নিচে। দেখুন পেছনে রয়েছে অনেক সুন্দর একটি পাহাড়। হ্যালো গাইস, কেমন আছেন? আমরা এখন এসেছি মাধবকুণ্ডে। চলো আয়ো আয়ো। গাইস আমরা এতক্ষণ ছিলাম হচ্ছে মাধবকুণ্ড ইকো পার্কে, আর আমরা এখান থেকে চলে যাচ্ছি এই মুহূর্তে। দ্যাটস ইট ফর টুডে গাইস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন। বাই গাইস, বাই। আসুন সকলে মিলে দেশকে জানি।